ছাগল পালনের সবথেকে গুরুত্বপূর্ণ হলো খাবার। নির্দিষ্ট পরিমাণ খাবার না খাওয়ালে ছাগলের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এই ভিডিওতে দুগ্ধবতী ছাগলের খাবার ও খাসি ছাগলের খাবার নিয়ে বিস্তারিত আলোচনা করব। গোট ফার্মিং নিয়ে আমরা একটি প্লেলিস্ট করেছি, ডেসক্রিপশন বক্সে আই কার্ডে এবং ইন স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিডিওগুলি ওয়াচ করতে পারেন। নমস্কার, এগ্রিটেকটক ইউটিউব চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু, নতুন ফার্মার ও নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। দুগ্ধবতী ছাগলের খাবার। গর্ভবতী থাকাকালীন একটি ছাগলের খাদ্য তালিকা যেরকম গুরুত্বপূর্ণ ছিল, বাচ্চা প্রসব হওয়ার পরবর্তী সময়েও ছাগলের খাদ্য তালিকা ততটাই গুরুত্বপূর্ণ। মূলত বাচ্চা প্রসব হওয়ার পর থেকে 3 মাস পর্যন্ত সময়কে দুগ্ধকালীন সময় বলে। যদি গর্ভাবস্থায় ছাগলকে সঠিক পরিমাণে খাদ্য সরবরাহ করা হয়, তাহলে বাচ্চা হওয়ার পর থেকে ছাগি পর্যাপ্ত দুধ উৎপন্ন করতে পারে। পূর্বে যে পরিমাণ দানাদার জাতীয় খাবার মা ছাগিকে দেওয়া হয়েছিল, সেটি পরবর্তী 6 মাস পর্যন্ত বহাল থাকবে। এরপর আস্তে আস্তে এই দানাদার জাতীয় খাবারের পরিমাণ কমিয়ে আনতে হবে এবং 10 মাসের মধ্যে সম্পূর্ণ দানাদার খাবার বন্ধ করার ব্যবস্থা করতে হবে। খাসি ছাগলের খাবার। খাসির খাবারের দিকেও সমপরিমাণ যত্নবান হওয়া উচিত। খাসির ওজন সাধারণত তুলনামূলকভাবে বেশি থাকে, তাই খাসিকে দানাদার জাতীয় খাবার প্রদান করতে হবে। এই দানাদার জাতীয় খাদ্যের পরিমাণ বয়সের ক্রমান্বয়ে বাড়াতে হবে। এই জাতীয় খাবার খাসির ওজন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। সেই সাথে ঘাস জাতীয় খাবারের পরিমাণ আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। তবে অবশ্যই অধিক পরিমাণে দানাদার খাবারের সাথে খুব অল্প পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইড ব্যবহার করতে হবে। আমরা গোট ফার্মিং নিয়ে এই যে ছাগলের বিভিন্ন রকম খাবারের কথা বললাম, আপনারা অবশ্যই পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করা রয়েছে। আপনারা পরপর যদি ভিডিওগুলি দেখেন, আপনারা সমস্ত কিছুটাই কিন্তু বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো একটি এগ্রিটেকটকের ভিডিওতে। ধন্যবাদ।